আমি এখন আছি কন্যাকুমারী স্টেশনে, আর আজকে আমি কন্যাকুমারী থেকে চেন্নাই ট্রেন জার্নিটা এই ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দেবো। কন্যাকুমারী থেকে চেন্নাই যেই ট্রেনটাতে আমি যাব সেই ট্রেনটার নম্বর হচ্ছে 12634। ট্রেনটার নাম হচ্ছে কন্যাকুমারী চেন্নাই এক্সপ্রেস। এই ট্রেনটা কন্যাকুমারী থেকে চেন্নাইয়ের টোটাল কিলোমিটার হচ্ছে 742 কিলোমিটার। সময় লাগবে এই ট্রেনটাতে 12 ঘন্টা 40 মিনিট, আর টোটাল 18খানা স্টেশনে দাঁড়াবে। ট্রেনটা এখান থেকে ছাড়বে সন্ধ্যে 6টা। কালকে সকাল 6:40 গিয়ে চেন্নাই স্টেশনে পৌঁছবো, চেন্নাই এগমোর। কন্যাকুমারীতে রয়েছি। কন্যাকুমারী স্টেশনের সম্বন্ধে একটু তোমাদেরকে বলে দিই, এর আগেও আমি বলেছি, আবার বলি এই ভিডিওতে। কন্যাকুমারীর শর্ট নাম, ডাক নাম হচ্ছে কেপ, CAPE কেপ। প্ল্যাটফর্ম আছে 6খানা। জোন সাউথার্ন রেলের ডিভিশন হচ্ছে তিরুঅনন্তপুরম। কন্যাকুমারী হচ্ছে তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারী জেলার জাতীয় সড়ক 44-এর পাশে অবস্থিত একটা স্টেশন। আর এখানে যদি তোমরা আসো, এখানে দেখতে পারবে ভারত মহাসাগর, বঙ্গোপসাগর, আরব সাগরের মিলনস্থল। খুব সুন্দর জায়গা, দেখার মতন জিনিস। এছাড়াও এখানে আছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। স্বামী বিবেকানন্দ যখন শিকাগোতে গিয়েছিলেন সম্মেলনে, তখন তিনি এখানে এসেই ধ্যান করেছিলেন, মেডিটেশন করেছিলেন। সেই জন্য এই জায়গাটার নাম হয়ে গেছে বিবেকানন্দ রক মেমোরিয়াল। বেশি দূর নাই, স্টেশন থেকে বাইরে বেরিয়ে পায়ে হেঁটেও চলে যেতে পারো। 2 থেকে 2.5 কিলোমিটার রাস্তা, ওখানে যেতে হবে। ওখানে গিয়ে তারপরে লঞ্চে করে যেতে হবে বিবেকানন্দ রক মেমোরিয়াল। 75 টাকা নর্মাল লাইন, আর 300 টাকা করে স্পেশাল লাইন। 300 টাকাটা লাইন একটু কম থাকে, 75 টাকাটা লাইন একটু বেশি থাকে। যেটি দেয় লঞ্চে করে যেতে হয় বিবেকানন্দ রক মেমোরিয়াল, সমুদ্রের মাঝখানে। আর এই বিবেকানন্দ রক মেমোরিয়ালে যদি তোমরা যাও, এখন যদি তোমরা আসো, একটা নতুন কিছু দেখতে পারবে। বিবেকানন্দ রক থেকে এখানকার যে তামিল কবি তিরুভাল্লুভার একটা বিশাল বড় স্ট্যাচু করেছে। বিবেকানন্দ রক থেকে একদম তিরুভাল্লুভার পর্যন্ত যাওয়া যায়, বেশি না, একদম কাছে একটা ব্রিজ করেছে। আর ব্রিজটা ভারতবর্ষের মধ্যে এই প্রথম কাচের ব্রিজ করেছে, গ্লাস বটম ব্রিজ করেছে, গ্লাস ব্রিজ করেছে। ওর ওপর দিয়ে যদি তুমি যাও, পুরো নিচটা সমুদ্র দেখতে পারবে। আমার ভিডিও করা আছে, ঠিক এর আগেরই ভিডিও, তোমরা একবার আমার চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারো। প্রচুর হাওয়া দিচ্ছে কন্যাকুমারী রেলওয়ে স্টেশন। আর আজকে আমি জার্নি করব 3rd AC-তে। আমার সিট নাম্বার হচ্ছে 7172, কোচ নাম্বার B2। আমার সাথে আমার ভাইও যাচ্ছে। কন্যাকুমারীতে আমি 7 মাস আগে এসেছি, আবার চলে এসেছি। এরপরে আবার কবে আসবো জানি না। আর এই কন্যাকুমারী থেকেই ভারতবর্ষের সবথেকে দীর্ঘতম ট্রেন জার্নি চলে, যার নাম হচ্ছে বিবেক এক্সপ্রেস, যেটা এখান থেকে ছাড়ে একদম ডিব্রুগড় পর্যন্ত যায়। আমার ভিডিও করা আছে বিবেক এক্সপ্রেসে, 77 ঘন্টা ট্রেনে লেগেছিল। আমরা অনেকেই ভাবি যে ভারতবর্ষের মধ্যে সবথেকে লম্বা ট্রেন হচ্ছে যেটা কাশ্মীর থেকে কন্যাকুমারী আসে, বা কন্যাকুমারী থেকে কাশ্মীর যায়। কাশ্মীর তো যায় না, ওটা মাতা বৈষ্ণোদেবী কাটরা, ওতে সময় লাগে 72 ঘন্টা। আর বিবেক এক্সপ্রেসে কন্যাকুমারী থেকে পুরো একদম ডিব্রুগড় পর্যন্ত সময় লাগে 74 ঘন্টা 20 মিনিট অফিসিয়ালি টাইম। আনঅফিসিয়ালি লেট ফেট করলে অনেক টাইম লাগবে। তোমাদেরকে এসি ফার্স্ট ক্লাসটা আমি দেখিয়ে দিই। আমার সামনে এসি ফার্স্ট ক্লাস রয়েছে। যখন আমি আসি ফার্স্ট ক্লাসে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ফার্স্ট ক্লাসে 2 রকম সিট হয়, একটা কূপ আর একটা কেবিন। কূপে 2খানা সিট থাকে, কাপেলদের জন্য খুব ভালো, আর ফ্যামিলির জন্য 4টে সিট থাকে, ওটাকে কেবিন বলা হয়। তোমাদেরকে দেখিয়ে দিই, এই হচ্ছে ফার্স্ট ক্লাস। दरजा कोई देखिए এটা কি ओहो सॉरी एक्सक्यूज़ मी मैम एक्चुअली एक आईडी कार्ड मेरे को मिला ये आरपीएफ का है शायद তো এই হচ্ছে কেবিন সিট 4টে সিট 1টা 2টো 3টে 4টে আর এখানে সিঁড়ি রয়েছে ওঠার এখানেও সিঁড়ি আছে এটা ফ্যামিলিদের জন্য ভালো গল্প করতে করতে খুব সুন্দর লম্বা যদি জার্নি হয় খুব সুন্দর জার্নি হয় যদি ফ্যামিলি থাকে গল্প করতে করতে আরামসে চলে যাওয়া যায় এখানে দেখো দরজা বন্ধ করে ছিটকিনি দিয়ে পর্দা দিয়ে দাও পুরো একদম প্রাইভেট একটা রুম এবার তোমাদেরকে কূপটা দেখিয়ে দিই এটা হচ্ছে কেবিন আরে বাপরে এই হচ্ছে কূপ কূপে টোটাল দুখানা সিট আছে একটা দুটো এখানেও সিঁড়ি আছে এখানেও দেখো ছিটকিনি আছে পর্দা আছে আর এই কূপটা কাপেলদের জন্য খুব ভালো আর টিটি ছিলেন ফার্স্ট ক্লাসে একটা আইডি কার্ড আমি পেয়েছি আরপিএফ এর তোমাদেরকে দেখায় দেখো সাউথার্ন রেলওয়ে তো এটা আমি এখন জমা দিয়ে দেবো এটা কোনো রেলের লোকের হাতেই দিতে হবে কারণ এটা অরিজিনাল আইডি ফোন নাম্বার আছে এখানে আমি ফোন করে কোথায় জমা দিতে হয় দিয়ে দেবো এই হচ্ছে ফার্স্ট ক্লাসের কূপ
আর যেটা একটু আগে দেখালাম ওটা হচ্ছে কেবিন। এবার আমি তোমাদেরকে আমার কোচটা দেখিয়ে দিই। ভাই ভাই ওখানে ছবি টবি তুলছে। আর কন্যাকুমারী স্টেশন পুরো ফাঁকা স্টেশন, দেখো একদম শেষ, এদিকে আর কিচ্ছু নেই, সাগরই সাগর পুরো। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি এখানে ওখানে ঘুরে টুরে বেড়াই আর ভিডিও বানাই। এই হচ্ছে আমার কোচ, 3rd ক্লাস। আমরা হচ্ছে 3rd ক্লাস মানুষ, তাই 3rd ক্লাসে জার্নি করছি। সিট 71, 72, 72। এই হচ্ছে ব্যাগ, এখানে খাওয়া দাওয়া সব কিছু আছে। মুখরোচকের আবার চিড়ে ভাজা নিয়েছি। এই চিড়ে ভাজাটা কলকাতা থেকে নিয়েছি। প্রতিদিন ভাই বলে চিড়ে ভাজাটা খাবো, আলাই খাবি না, এটা এমার্জেন্সি। এখনও খাওয়া হয়নি। দেখো এখানে খাওয়া দাওয়া সব কিছু রয়েছে। এই খেজুর সব আছে, খেজুর আপেল খাওয়ারও নিয়ে এসেছি কিনে। আর এই আমার ব্যাগ, এটা ভাইয়ের ব্যাগ। এখানে চার্জিং পয়েন্ট রয়েছে, এখানেও চার্জিং পয়েন্ট রয়েছে, এদিকেও রয়েছে। দেখো এদিকে দুটো 4টে রয়েছে। তোমাদেরকে এইবার বলি, আমার একজন সাবস্ক্রাইবার আছেন যিনি আমাকে এলকে বলে সম্মান দিয়েছেন। আমি এই ভিডিওতে বলতে চাই খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। আর কি বলো, পুরো জার্নিটাই তোমরা দেখতে থাকো, একদম কন্যাকুমারী থেকে পুরো চেন্নাই স্টেশন পর্যন্ত। আর আমি না দেখো ছটপট, একবার এখানে বসছি, একবার ওখানে বসছি, সেখানে বসছি, ভালো লাগছে না। ধরো ট্রেন পুরো ফাঁকা, দেখো পুরো ফাঁকা ট্রেন, এখনও প্যাসেঞ্জারই ওঠেনি, আসেইনি প্যাসেঞ্জার। এই ট্রেন ফাঁকাই যাবে, বাইরে যাই, ভালো লাগছে না। ছেড়ে দিল আমাদের ট্রেন কন্যাকুমারী স্টেশন থেকে। আর 6টার সময় আমাদের ট্রেনটা ছাড়ার সময় ছিল, 6টার সময় ছাড়লো। দেখো 6টা 1 হয়ে গেছে। বাই কন্যাকুমারী, কন্যাকুমারী। খালি নারকেল গাছ আর নারকেল গাছ। কন্যাকুমারী স্টেশন থেকে 15 কিলোমিটার রাস্তা আসলাম নাগেরকয়েল। কোড নাম্বার NCJ, প্ল্যাটফর্ম আছে 5খানা জোন, সাউথার্ন রেলওয়ে ডিভিশন হচ্ছে তিরুঅনন্তপুরম। নাগেরকয়েল হচ্ছে, কত সুন্দর পতাকা। নাগেরকয়েল হচ্ছে তামিলনাড়ু রাজ্যের কন্যাকুমারী জেলার একটা স্টেশন। আর এই স্টেশন থেকে খুব ভালো ভালো ট্রেন ছাড়ে। চেন্নাই যাওয়ার জন্য সব থেকে বেশি ট্রেন কন্যাকুমারীর থেকে এই নাগেরকয়েল স্টেশন থেকে ছাড়ে। মানে যদি কেউ চেন্নাই যায়, কন্যাকুমারী আসবে, যদি কেউ মনে করে যে চেন্নাই যাবে, কন্যাকুমারী থেকে 1খানা মাত্র ট্রেন পাবে, এই ট্রেনটা যেটাতে আমি আছি। আর এই নাগেরকয়েল থেকে প্রচুর ট্রেন পেয়ে যাবে চেন্নাই যাবার। আর এই নাগেরকয়েল থেকে দেখো প্রচুর প্যাসেঞ্জার উঠছে, মানে ভিড়ই হয়ে গেছে কোচ। কন্যাকুমারী থেকে তো পুরো ফাঁকা ছিল, পুরো ভিড় হয়ে গেছে। আর বাইরে দেখো কত স্কুটি, বাইক। এই হচ্ছে নাগেরকয়েল রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে আমাদের ট্রেনটার মাত্র 5 মিনিট স্টপেজ আছে। আর এরপরে তোমাদেরকে আমি ভাল্লিউর স্টেশনটা দেখিয়ে দেবো। ভাল্লিউর দেখো, নাগেরকয়েল রেলওয়ে স্টেশন। কত সুন্দর পতাকাটা দেখো, হাওয়ায় নড়ছে। কন্যাকুমারী স্টেশন থেকে 46 কিলোমিটার রাস্তা আসলাম ভাল্লিউর। কোড নাম্বার VLY, প্ল্যাটফর্ম আছে 3খানা জোন, সাউথার্ন রেলওয়ে ডিভিশন হচ্ছে তিরুঅনন্তপুরম।
ভাল্লিউর হচ্ছে তামিলনাড়ু রাজ্যের তিরুনেলভেলি জেলার রাধাপুরম তালুকের একটা পঞ্চায়েত। পাশেই আছে জাতীয় সড়ক 7 আর এই ভাল্লিউর নামটা এসে দেবী ভাল্লি থেকে নাম হয়েছে ভাল্লিউর। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র 2 মিনিট স্টপেজ আছে। আর এই স্টেশন থেকে খুব একটা লোক ওঠেনি স্টেশনে। আর এরপরে তোমাদেরকে আমি তিরুনেলভেলি স্টেশনটা দেখাবো। তিরুনেলভেলি এখানে হচ্ছে ভাল্লিউর রেলওয়ে স্টেশন। অন দিয়ে দিয়েছে, ছেড়েও দিচ্ছে। ছেড়ে দিল আমাদের ট্রেন ভাল্লিউর। আর এই স্টেশনে প্রতিদিন 34খানার মতন ট্রেন দাঁড়ায়। কন্যাকুমারী স্টেশন থেকে 89 কিলোমিটার রাস্তা আসলাম তিরুনেলভেলি, যার কোড নাম্বার TEN। প্ল্যাটফর্ম আছে 5খানা, জোন সাউথার্ন রেলের ডিভিশন হচ্ছে মাদুরাই। তিরুনেলভেলি হচ্ছে তামিলনাড়ু রাজ্যের তিরুনেলভেলি জেলার একটা স্টেশন। আর এই তিরুনেলভেলিতে বৃহত্তম একটা মন্দির আছে যার নাম হচ্ছে নেল্লাইপ্পার মন্দির। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র 5 মিনিট স্টপেজ আছে। দেখে নাও, এই হচ্ছে তিরুনেলভেলি স্টেশন। তোমাদেরকে একটা কথা আমি বলতে ভুলে গিয়েছিলাম, নাগেরকয়েলে এখন বলে দিচ্ছি। নাগেরকয়েল জংশন ছিল, ওখান থেকে 2টো লাইন আলাদা হয়ে গেছে। একটা লাইন চলে গেছে তিরুবনন্তপুরম স্টেশনের দিকে, মানে কেরালার যে রাজধানী তিরুবনন্তপুরম, সেই তিরুবনন্তপুরমের দিকে চলে গেছে। আর একটা লাইন চলে এসছে এই দিকটা তিরুনেলভেলি জংশনের দিকে। এখন সোজা চলে যাবো আমরা এখন মাদুরাইয়ের দিকে। তোমাদেরকে একটা জিনিস আমি বলে দিই, এই যে ট্রেনের মধ্যে নম্বরটা লেখা থাকে, এটার মানেটা তোমাদেরকে বলে দিচ্ছি। সামনে 21 মানে এই কোচটা 2021 সালে তৈরি করা হয়েছে। আর আমাদের যে B2 কোচটা, ওটা 2024 সালে তৈরি করা হয়েছে। দেখো, এটা একটু পুরনো, আমাদেরটা নতুন। তোমাদেরকে দেখাই, দেখো বাইরে লেখা আছে 24। এটা 24 সালের কোচ। এরকম প্রতি কটা ট্রেনের বাইরে লেখা থাকে। এটার বাইরে লেখা আছে 24 মানে 2024 সালে এই কোচটা তৈরি করা। সব আলাদা আলাদা সব লেখা থাকে, যেটা খারাপ হয়ে যায় সেটা বাদ দেয়, সেই জন্য আলাদা আলাদা সালগুলো লেখা থাকে। এখন রাত্রিরের খাবার খাবো। আর রাত্রিরে কি কি নিয়েছি দেখো, কন্যাকুমারী থেকেই খাবার নিয়ে উঠেছি। রাইস নিয়েছি, আর থালা তো পাইনি, সেই জন্য এই দুটো খালি কিনেছি। আর এখানে চানা আছে, চানার তরকারি, কাবলি ছোলা, হা তেল পুরো। এখানে কি আছে? ওহো, আমি বললাম ভেন্ডি ভাজা দিতে, এটা কি দিয়েছে? ডাল দিয়ে দিয়েছে। চামচ নেই, কি করবো, এরকমভাবেই খেতে হবে। একটা পেঁয়াজ নিয়ে নিই। খাবারটা এখন খেয়ে দেখি কীরকম কি টেস্ট। খাবার একদম ভালো। আর এই ট্রেনটার মধ্যে কোনো প্যান্টিকার নেই, খুব ভালো হয়েছে। আমরা যে হোটেলটা ছিলাম কন্যাকুমারী, সেই হোটেল থেকেই খাবার নিয়ে এসেছি। হোটেলটা খাবার এত ভালো, প্যাকেট করে ট্রেনে পর্যন্ত খাচ্ছে। কোভিলপাত্তি। কন্যাকুমারী স্টেশন থেকে 154 কিলোমিটার রাস্তা আসলাম কোভিলপাত্তি, যার কোড নাম্বার CVP। প্ল্যাটফর্ম আছে 3খানা, জোন সাউথার্ন রেলের ডিভিশন হচ্ছে মাদুরাই। কোভিলপাত্তি হচ্ছে তামিলনাড়ু রাজ্যের থুতুকুদি জেলার একটা স্টেশন এবং পৌরসভা এলাকা।
ট্রেন ছাড়লো নাকি? না না, 2 মিনিট মাত্র স্টপেজ আছে। আর এই কোবিলপাত্তিতে হকি স্টেডিয়াম আছে। এখানে একটা রাস্তার ওপরে পাথর কাটা একটা মন্দির আছে, যার নাম হচ্ছে ভেট্টুহান কোইল, বিশাল বিখ্যাত। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটা 2 মিনিট মাত্র স্টপেজ আছে। দেখে নাও কোবিলপাত্তি স্টেশন। কোবিলপাত্তি কন্যাকুমারী স্টেশন থেকে 175 কিলোমিটার আসলাম সাতুর, যার কোড নাম্বার SRT। প্ল্যাটফর্ম আছে 3খানা জোন। সাউথার্ন রেলওয়ে ডিভিশন হচ্ছে মাদুরাই। সাতুর হচ্ছে তামিলনাড়ু রাজ্যের বিরুধনগর জেলার ভাইপ্পার নদীর তীরে অবস্থিত একটা স্টেশন। আর এই সাতুরে কালো মাটি পাওয়া যায়, এখানকার শহরে কালো মাটি পাওয়া যায়, যেটা চাষের জন্য খুব উপযোগী। আর এখানে প্রচুর কাঁচামালের চাষ হয়, আর সেই কাঁচামালের ট্রান্সপোর্ট আশেপাশে সব করা হয়। ইভেন নাগেরকয়েল কন্যাকুমারী পর্যন্ত এখান থেকে সব কাঁচামালগুলো ট্রান্সপোর্ট হয়। এই হচ্ছে সাতুর রেলওয়ে স্টেশন। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র 2 মিনিট স্টপেজ আছে। আর ট্রেনের হর্নও দিয়ে দিয়েছে, ছেড়ে দিল। মানে বলতে পারো এই জায়গাটা কাঁচামালের জন্য বিখ্যাত, এখান থেকেই সব কাঁচামাল ট্রান্সপোর্ট হয়। ছেড়ে দিল। কন্যাকুমারী স্টেশন থেকে 202 কিলোমিটার রাস্তা আসলাম বিরুধনগর, যার কোড নাম্বার VPT। প্ল্যাটফর্ম আছে 4খানা জোন। সাউথার্ন রেলওয়ে ডিভিশন হচ্ছে মাদুরাই। বিরুধনগর হচ্ছে তামিলনাড়ু রাজ্যের বিরুধনগর জেলার একটা স্টেশন। আর এই বিরুধনগরে স্কুল, কলেজ, বিদ্যালয়, মহাবিদ্যালয় সব কিছু আছে। এখানকার মারিয়াম্মান মন্দির বিশাল নাম করা। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র 2 মিনিট স্টপে আছে। দেখে নাও, এই হচ্ছে বিরুধনগর রেলওয়ে স্টেশন। বড় কোনো সাইনবোর্ড নেই। নাও আমরা আমাদের জার্নির খুব একটা ইম্পর্টেন্ট স্টেশনে এসে পৌঁছলাম, যার নাম হচ্ছে মাদুরাই। কন্যাকুমারী স্টেশন থেকে 246 কিলোমিটার রাস্তা আসলাম মাদুরাই, যার কোড নাম্বার MDU। প্ল্যাটফর্ম আছে 7খানা জোন। সাউথার্ন রেলওয়ে ডিভিশন হচ্ছে খুদ নিজেই মাদুরাই। মাদুরাই হচ্ছে তামিলনাড়ু রাজ্যের মধ্যে নিজেই একটা বড়সড় জেলা এবং বড় শহর। আর এই মাদুরাইয়ের রানী বলা হয় ভগবান মীনাক্ষীকে। এখানে আছে সারা পৃথিবী বিখ্যাত মীনাক্ষী টেম্পল, যেটা স্টেশন থেকে মাত্র 10 মিনিট পায়ে হাঁটা পথ। আমি 3বার দর্শন করেছি মীনাক্ষী টেম্পল। আর 2019 সালে আমি লাস্ট এসেছিলাম, যখন লকডাউন হয়ে গেছিলো তখন। আর তখন আমি ইউটিউব করতাম না, তাই আমি ব্লগ বানিয়ে তোমাদেরকে দেখাতে পারিনি। যদি কখনো সম্ভব হয় আবার মাদুরাইতে আসবো, তোমাদেরকে আমি মীনাক্ষী টেম্পলের ভিডিওটা করে দেখিয়ে দেবো। আর এই মাদুরাইকে বলা হয় ঘুমিন শহর। ঘুমিন মানে হলো যেই শহরটা ঘুমোয় না। এখানে সারা রাত, দিন রাত কোনো না কোনো কাজ ঠিক চলছে। মানে এখানকার ভাষায় এই শহরটাকে বলা হয় থুঙ্গা নাগারাম। থুঙ্গা নাগারাম শব্দের অর্থ হলো ওই সদা জাগ্রত শহর। আর এই স্টেশনে আমাদের এই ট্রেনটার মাত্র 5 মিনিট স্টপে আছে। দেখে নাও, এই হচ্ছে মাদুরাই রেলওয়ে স্টেশন।
বাই বাই মাদুরাই। ছেড়ে দিল আমাদের ট্রেন মাদুরাই স্টেশন থেকে। আর রাত্রির অনেক হয়েছে, তোমাদেরকে দেখাই কটা বাজে। তোমাদেরকে আজকে আর দেখো 10:22 হয়ে গেছে। তোমাদেরকে আজকে রাত্রিবেলা আমি আর কোনো স্টেশন দেখাবো না, কেন এর পরে যে আমাদের এই ট্রেনটা স্টপেজ দেবে সেগুলো সব অনেক দূরে দূরে আর অনেক মাঝরাত্রে ঢুকবে, সেই জন্য আর দেখাবো না। একদম কালকে সকালবেলা তোমাদেরকে আমি চেন্নাই এগমোর স্টেশনটা দেখিয়ে দেবো। আর আমাদের এই ট্রেনটা বিফোর টাইমে চলছে। কালকে চেন্নাইতে পৌঁছানোর কথা সকালবেলা 6:40, কিন্তু এ যা ট্রেন চলছে যা বিফোর টাইমে মোটামুটি 6:30 কি 6টার মধ্যেই পৌঁছে দিতে পারে। যখনই পৌঁছাক সেটা আমি তোমাদেরকে জানাবো। আর একবারে তোমাদেরকে কালকে আমি চেন্নাই এগমোর স্টেশনটা দেখিয়ে দেবো। আর চেন্নাই মেন দুখানা স্টেশন আছে, একটা চেন্নাই এগমোর, একটা চেন্নাই সেন্ট্রাল, সেটা আমি কালকে চেন্নাই স্টেশনে গিয়ে বলবো। এছাড়াও আরও আছে ছোটোখাটো সব স্টেশন, যেগুলো চেন্নাই বিচ বলে একটা স্টেশন আছে, তো ওগুলোতে সেরকম বড়সড় এক্সপ্রেস ট্রেন দাঁড়ায় না। এক্সপ্রেস ট্রেন ছাড়ে একমাত্র চেন্নাই এগমোর এবং চেন্নাই সেন্ট্রাল স্টেশন থেকে। আর আমাদের এই ট্রেনটা যাবে চেন্নাই এগমোর স্টেশনে। তো তোমাদেরকে একদম কালকে সকালবেলা আমি চেন্নাই এগমোর স্টেশনটা আমি দেখিয়ে দেবো। এখন চলে যাই আমি আমার সিটে গিয়ে ঘুমোই। আর এটা আমার কোচ না, আমার কোচটা হচ্ছে এর পরে। ট্রেনটা ছেড়ে দিল মাদুরাই থেকে, তাই উঠে পড়লাম। গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে সকালবেলা চেন্নাই এগমোর রেলওয়ে স্টেশন। গুড মর্নিং এভরিওয়ান। কন্যাকুমারী স্টেশন থেকে 742 কিলোমিটার রাস্তা আসলাম চেন্নাই এগমোর স্টেশন, যার কোড নাম্বার MS। প্ল্যাটফর্ম আছে 11খানা। জোন সাউথার্ন রেলওয়ে ডিভিশন হচ্ছে চেন্নাই। চেন্নাই 3খানা স্টেশন আছে, একটা চেন্নাই এগমোর, একটা চেন্নাই সেন্ট্রাল, একটা চেন্নাই বিচ। আমি এখন আছি চেন্নাই এগমোর স্টেশনে। সবথেকে বড়সড় রেলওয়ে স্টেশন হচ্ছে চেন্নাই সেন্ট্রাল, তারপরে চেন্নাই এগমোর। আর তাম্বারাম বলেও একটা স্টেশন আছে, ওটাকেও চেন্নাই বলেই ধরা হয়। ওখান থেকেও প্রচুর এক্সপ্রেস ট্রেন ছাড়ে। এই চেন্নাই এগমোর স্টেশনটা একসময় একজন ডাক্তার বৈজ্ঞানিকের ছিল, যার নাম ছিল পুলনি অ্যান্ডি। আর স্টেশনটা একসময় দুর্গ ছিল, মানে ইতিহাসেও লেখা আছে একসময় চেন্নাই এগমোর স্টেশনটা দুর্গ ছিল। আর স্টেশনটা বাইরে থেকে অনেকটা দুর্গর মতনও লাগে দেখতে। আর আজকে আমাদের এই চেন্নাই এগমোর স্টেশনে রিটায়ারিং রুম বুকিং আছে। আজকে রিটায়ারিং রুমেই থাকবো সকাল 7টা থেকে কালকে সকাল 7টা। 24 ঘন্টার জন্য ভাড়া নিয়েছে 690 টাকা। তোমাদেরকে আমি রুমটা এই ভিডিওতেই দেখাবো। কালকে আবার চেক আউট করে ওই রিটায়ারিং রুমটা কোনো একটা হোটেল নিয়ে নেব। এখন দেখি কত নম্বর প্ল্যাটফর্মে রিটায়ারিং রুম সেটা তো জানি না। আমাদের ট্রেনটা আজকে দিয়েছে 5 নম্বর প্ল্যাটফর্মে, এটা আমাদের ট্রেন। রিসেপশনে একজন মহিলা ছিলেন, তো আমাকে বললো যে আধার কার্ড দিতে। আমি আধার কার্ড দিলাম আর বুকিংটা দেখালাম, তো আমাকে রুম দিয়ে দিয়েছে। আর রুম তোমাদেরকে যেরকম বললাম 8 নম্বর রুম, দেখো 8 নম্বর রুমটাই দিয়েছে, RR8 রুম নম্বর 8। আর চেন্নাই এগমোর স্টেশনের বাইরের ভিউটা দেখো, বহু পুরনো স্টেশন। বাইরে দিয়ে তো আমি দেখাতে পারছি না, রাস্তা দিয়ে যদি তোমাদেরকে দেখাতাম পুরো দুর্গর মতন লাগতো। এখন চলে যাই আমি 8 নম্বর রুমে। এই হচ্ছে অফিস, এই যে এটা ম্যাট্রন অফিস।
ব্যাক সাইড। ভালোই হয়েছে, স্টেশনের আওয়াজ আসবে না। ভালো হয়েছে কি রুমটা একদম ভিতরে। এটা কত নেবো? 6। না হলে যা আওয়াজ আসে, এই ডিব্রুগড়ে খালি অ্যানাউন্সের আওয়াজ আসতো। ডিব্রুগড়েও ছিলাম রিটায়ার রুমে। এই যে এটা 8, দেখ তো এটা 8 কিনা পদ্মা সেরে 8 না? চাবিটা খোল, চাবিটা খোল। বাইরে ডাস্টবিন আছে প্রতি কটা রুমের বাইরে। আর এই রুমগুলো আগে থেকে বুকিং করতে হয়, বুকিং না করলে পাওয়া যায় না। অনেক আগে, মানে 2 মাস আগে থেকে বুকিং করতে হয়। চাবিটা দে, বাইরে দিয়ে দে সুইচ, বোধহয় বাইরে দিই নাকি, সুইচ দে। হ্যাঁ, এই হচ্ছে চেন্নাই এগমোর স্টেশনের রিটায়ারিং রুম। আর একদম বাজে, একদম জঘন্য। তোমাদেরকে দেখাই, দেখো এই যে একটু আগে পিঁপড়ে ঝাড়লাম, দেখো আবার কত পিঁপড়া চলে এসছে। এই হচ্ছে বিছানা, চাদরটা সোজা ছিল, আমি আবার উল্টো করেছি কারণ ধোইনি চাদরটা, নোংরা একদম। এখানে দেখো নোংরা। ভাইয়ের চাদরটা দেখো, আমি তো চাদরটা উল্টো করতে গেছি, ধরতেই ঘৃণা লাগছে। দেখো তেলের দাগ, এখানে দেখো দাগ ফাগ সব কিছু ভাঙা চোরা সব। এবার বলে দিই, একটু আগে বিশাল ঝামেলা হয়ে গেছে। ভিডিও করতে করতে আমি ঘরে আসছিলাম, তারপরে ওই এখানকার যে কেয়ারটেকার আছে, কত বড় সাহস ভাবো, আমরা ঘরে ঢুকে গেছি, এসে নক করছে, বলছে इंग्लिशे बोलছে যে আপনি ভিডিও किया? हाँ किया। বলছে इधर एक কমপ্লেন कर दिया। कौन কমপ্লেন कर दिया? মানে কেউ কমপ্লেন করেনি, কেউ করেছে, ওটা ওদের বদমাইশি। তারপরে আমি বললাম যে আমরা তো ইন্ডিয়ান, আমাদের তো ভিডিও করার নিয়ম আছে। আর আমি তো এমন না যে রিটায়ারিং রুমে ঢুকে অন্য কারোর রুমে আমি ঢুকে ভিডিও করছি। আমি আমার রুম, এই রুমটা আমি 700 টাকা দিয়ে বুকিং করেছি, মানে নট আ ম্যাটার অফ জোক। আইআরসিটিসিতে 700 টাকার রুম মানে বিশাল ব্যাপার। ডিব্রুগড়ে যে আমরা রুমটা ছিলাম, এত ভালো রুমে, এত সুন্দর, 400 টাকা নিয়েছিল। আর এটা দেখো 700 টাকার কীরকম রুমের ছিঁড়ি, একদম জঘন্য, একদম বাজে। তোমরা কখনো আসবে না। তারপরে জিআরপি, আরপিএফ সবাইকে ডেকেছে, ডেকে আবার আমিও তো নিয়ম জানি। 2018 সালে একটা নিয়ম বের করেছে রেলওয়ে মিনিস্ট্রি, আমি তোমাদেরকে দেখাচ্ছি, যে একমাত্র ইন্ডিয়ানরা ইন্ডিয়ায় ভিডিও করলে, মানে ইন্ডিয়ান রেলওয়ে যদি ভিডিও করে, কোনো তাদের পারমিশন লাগে না, যদি ভালো ভিডিও করে। এবার খারাপ ভিডিও করলে কেউ না কেউ তো চোখে পড়বে, তখন তারাই কমপ্লেন করবে, তারাই অ্যাকশন নেবে, তাকে খুঁজে বেড়াবে। কিন্তু তোমরা আমার তো ভিডিও দেখো, আমার সাবস্ক্রাইবার ভিউয়ার্স তোমরা তো দেখো, আমি কোনো বাজে ভিডিও করি না, কিচ্ছু না। আমি জায়গায় জায়গায় যাই, ঘুরে ঘুরে বেড়াই, সেগুলোই আমি আমার লাইফস্টাইলগুলো তুলে ধরি আমার ভিডিওর মাধ্যমে। প্লাস আমি ইনফরমেশন দিই, তোমরা এখান থেকে ওখানে যাবে, ওখান থেকে এখানে। আমার ভিডিওর মধ্যে কী এমন বাজে আছে আমি জানি না। ওদেরকে বললাম যে একে তো আমার ভিডিও বাজে নেই, আমার ভিডিও খুব ইনফরমেশন ভিডিও, কোনো বাজে ভিডিও না। আজকে যদি আমি এখানে বাজে কিছু বলতাম চেন্নাই এগমোরের সম্বন্ধে, যে এই বাজে সেই বাজে, রিটায়ারিং রুমের সম্বন্ধে যদি বলতাম, সেটা আলাদা ছিল, ভালো অথচ বাজে। কিন্তু আমি এখন তোমাদেরকে বলছি, প্রচণ্ড প্রচণ্ড বাজে ব্যবহার এখানকার কেয়ারটেকার থেকে শুরু করে। এত বড় আসপর্দা, এসে নক করে উল্টো পাল্টা বলে গেছে, তারপরে আবার কোথায় গেছে, আরপিএফ জিআরপি সব ডেকেছে, ডেকে আমি তো ভিডিও ডিলিটই করিনি, তোমাদেরকে দেখাই। দেখো এই যে এটা 1x করি। 2018 সালে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া, মিনিস্ট্রি রেলওয়ে, দেখো কী বলছে, এখানে পুরো লেখা আছে। আর এই নিয়ম কিন্তু এখনও চেঞ্জ হয়নি। চেঞ্জ হয়েছে? এখনও কোনো চেঞ্জ হয়নি। এখন আমি একটা কাজ করব, কমপ্লেন তো আমি অবশ্যই দেবো, অবশ্যই আমি কমপ্লেন দেবো। আর তারপরে আমি সাউথার্ন রেলওয়ে, জোন তো সাউথার্ন রেলওয়ে, রেলওয়ে মিনিস্টারকে তো টুইট করলে রেসপন্স দেবে না। সাউথ রেলওয়ে যে ডিভিশনের যে কি ডিআরএম না, ডিআরএম যে আছে, এই জোনের যে ডিআরএম আছে, তাকে টুইট করব, সে তো রিপ্লাই দেবেই দেবে, একদম জবরদস্ত টুইট করবে। প্লাস আমি এই রুমের আইআরসিটিসিতে, রেলমাদাতেও আমি কমপ্লেন করব। আর এত বাজে ব্যবহার, তোমাদেরকে কি বলো, তোমরা যদি কখনো আসো চেন্নাই এগমোর স্টেশনের রিটায়ারিং রুম, একদম নেবে না, একদম নেবে না। আমি তোমাদেরকে বলছি, আর এই ভিডিওর মাধ্যমে বলছি, প্রচণ্ড প্রচণ্ড বাজে। রুমটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো আমার তো শত্রুতা নেই কারোর সাথে কোনো স্টেশনের সম্বন্ধে। আমি ডিব্রুগড়ের সম্বন্ধে ভালো বলছি, এখানে কেন খারাপ বলছি? ডিব্রুগড়, পাটনা, নিউ জলপাইগুড়ি, আমি অনেক জায়গায় ছিলাম রিটায়ারিং রুমে, খুব খুব ভালো, ভীষণ ভালো ব্যবহার, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। আমি ভিডিও করতে করতে আসিলাম, বলছে পারমিশন লাগবে। চিন্তা করো, পারমিশন, আরে আমি যদি মিডিয়া হতাম বা অন্য কিছু, এখানে যদি কোনো একটা শুটিং করতাম, সেক্ষেত্রে পারমিশন লাগতো। আমি আমার ভিডিও করছি, আমি আমার রুমে এসে ভিডিও করছি, আমি ওখান থেকে ডাইরেক্ট চলে এসেছি, আমি ইনফরমেশন দিচ্ছি, কোনো খারাপ ভিডিও না, কিচ্ছু না,
তাতেই কত কি হয়ে গেল, প্রচুর ঝামেলা হয়ে গেছে একটু আগে, কিন্তু আমি ভিডিও ডিলিট করিনি, কারণ আমি নিয়ম কানুন সমস্ত কিছু জানি, আর আমার কাছে এইটা রয়েছে, ডাউনলোড করা রয়েছে বলেই তাই আমি ভিডিও বানাই। আর আমি কমপ্লেন তো অবশ্যই করবো, পারলে আমি রেলওয়ে মিনিস্টারকেও আমি টুইট করব, দেখি জিনিসটা কতটা দূর কী যায়। আমি যদি পারি লাইভেও বলবো, কেন আমার যে প্রবলেমটা হয়েছে, যাতে অন্য কেউ যদি আসে, তাই না, এখানে যদি আসে চেন্নাইতে, তারাও তো রিটায়ারিং রুম খুঁজবে। চেন্নাই এগমো স্টেশনের কথা বলছি আমি, চেন্নাই সেন্ট্রালের কথা বলছি না, তারাও রিটায়ারিং রুম খুঁজবে। এবার ছবিও তোলা যাবে না নাকি স্টেশনের মধ্যে, ভাবো মানে কীরকম বদমাইশি, এগুলো তো সব বদমাইশি, যেই দেখেছে এরা ইউটিউবার। আর যদি এতই প্রবলেম হয় তাহলে বলো কেন রেলওয়ে সব এই বড়ো বড়ো ইউটিউবারদের দিয়ে সব প্রমোশন করে, বন্দে ভারত থেকে শুরু করে আরও বড় বড় সব, যখন নতুন ট্রেন যখন চালু হয়, সব ইউটিউবারদের দিয়েই কিন্তু সব প্রমোশন হয়, তাই না, ওদের ছাড়া কিন্তু হয় না, ওরাই প্রমোশন করে আগে। আর ওদেরকে আবার বলছে যে ভিডিও করা যাবে না। আমি কোনো খারাপ ভিডিও করিনি, কিচ্ছু না। যদি খারাপ ভিডিও করতো অবশ্যই তোমরাও বলতে, হ্যাঁ দিদি আপনি খারাপ ভিডিও করেছেন তাই অ্যাকশন নিয়েছে, ভালো কথা। কোনো খারাপ ভিডিও করি না, না আমি স্টেশনের সম্বন্ধে কোনো কিছু বলেছি, না কাউকে গালাগালি করেছি, না কারোর নাম ধরে কিছু বলেছি, কোনো কিছুই না। তবু আমি কমপ্লেন করব, কেন ঘরের মধ্যে এসে নক করেছে, ভিডিও করবেন না, এই করবেন না, স্টেশনে ছবি তোলা যাবে না, এটা কোথাকার নিয়ম ভাই। আমি দেখিয়ে দিলাম রেলওয়ে মিনিস্টার কী বলছে 2018 সালে। তো ঠিক আছে, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদেরকে আবারও বলছি, যদি কখনো তোমরা চেন্নাইতে আসো, চেন্নাই এগমোরে রিটায়ারিং রুম একদম বুক করবে না। ডিব্রুগড়, এনজিপি, পাটনা চোখ বন্ধ করে বুক করবে, ওগুলো ভীষণ ভালো। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।